রূপনগর গ্রামে করিম, তার স্ত্রী আর তাদের একমাত্র ছেলে বল্টুর সাথে থাকতো। করিম ট্রেক্টর দিয়ে অন্যের জমিতে চাষ করত। এতে যা টাকা পেত তা দিয়ে তার সংসারটা কোনো রকমে চলতো। বল্টু স্কুল থেকে আসার সময় রাস্তায় অনেক খাবারের দোকান দেখতো। আমাদের টাকা হলে আমিও খাবো। বল্টু কথা বলে, কিন্তু অন্যান্য বাচ্চাদের খেতে দেখে তারও খেতে খুব ইচ্ছে করত। বাবার কথা চিন্তা করে বল্টু বাড়ি চলে যেত। বাড়ি এসে তার মা যা খেতে দিত মন্টু হাসি মুখে সেটাই খেয়ে ফেলতো। রাতে, হ্যাঁ গো, আমাদের একটা মাত্র ছেলে, প্রতিদিন তাকে একই খাবার খেতে দিই, সে হাসি মুখে সেটাই খেয়ে নেয়, কিন্তু সে তো ছোট মানুষ, তারও তো বিভিন্ন রকমের খাবার খেতে ইচ্ছা করে। আমারও তো ইচ্ছে করে, কি করবো গো আমি? এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন বল্টুর বাবা মা কেউ বাড়ি ছিল না। বল্টু আপন মনে বাহিরে খেলছিল। হঠাৎ একজন বৃদ্ধা আসে আর বল্টুকে বলে, বাবা, বাড়িতে কি কোনো বড় মানুষ আছে? একটু তাদের ডাকবে, আমার না খুব খিদে পেয়েছে। না গো বুড়িমা, বাড়িতে তো কেউ নেই। আমার যে কেউ নেই, এ গ্রাম সে গ্রাম ঘুরে বেড়ায়। এর আগেও 2টা বাড়ি গেছিলাম, কিন্তু কেউ আমাকে খেতে দেয়নি। যাই হোক, বাড়িতে কেউ নেই যখন, তাহলে আর কি করার। বল্টু এত সব কথা বুঝতে পারে না, কিন্তু সে এটা বুঝতে পারে যে বুড়ির অনেক খিদে পেয়েছে। তাই বল্টু বুড়িকে বলে, বুড়িমা, তুমি যেও না, আমার মা আমার জন্য রুটি রেখে গেছে, তুমি এটাই খাও। বল্টু কথা বলে বুড়িকে ঘরে নিয়ে যায় আর তার মায়ের রেখে যাওয়া রুটিগুলো সে বুড়িকে খেতে দেয়। একটু খাওয়ার পর হঠাৎ করে অনেক আলো জ্বলে ওঠে আর বুড়ি একজন সুন্দরী পরী হয়ে যায়। তুমি ছোট হতে পারো, কিন্তু তোমার মনটা অনেক ভালো। তুমি ছেলে হিসেবে অনেক ভালো। আমি তোমাকে এই জাদুর ফ্রিজটা দিলাম। তোমার যা খেতে ইচ্ছা করে এই ফ্রিজকে বলবে, তাহলেই দেখবে খাবারগুলো তোমার সামনে চলে আসবে। জাদুর ফ্রিজ, আপনাকে ধন্যবাদ পরি। কিছুক্ষণ পর পরী বাতাসে মিশে যায়। জাদুর ফ্রিজ, আমাকে আইসক্রিম আর বিরিয়ানি দাও। সাথে সাথে ফ্রিজ থেকে সব খাবার চলে আসে। বল্টু খাবারগুলো নিয়ে তার মা বাবার জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর তার মা বাবা চলে আসে। কি বাবা, তুই এতগুলো খাবার কোথায় পেলি? আর এই ফ্রিজ, এটাই বা কোথা থেকে এলো? আরে মা, থামো থামো, সব কথা বলছি তোমাকে। এটা পড়ে এসেছিল। বল্টু পরীর সব কথা তার মা বাবাকে বলে। এতদিনে বিধাতা আমাদের সহায় হয়েছে। নে বাবা, তুই খেয়ে নে। বল্টু তার মা বাবার সাথে খাবার খায়। এরপর থেকে জাদুই ফ্রিজের সাথে বল্টুদের জীবন বেশ ভালোই কাটছিল। আর এখানেই এই গল্পটির সমাপ্তি ঘটে।